আমি হেরে গেছি। আমি একবার দুবার বহুবার হেরে গেছি। কখনো সময়ের কাছে, কখনো পরিস্থিতির কাছে, আবার কখনো কখনো নিজের পরিবারের কাছেই হেরে গেছি। আমার পরিবার আমাকে আশ্রয় দেয়, আমার সকল প্রকার চাহিদা মেটায়। আমি ভেঙে নেতিয়ে পড়ার মুহূর্তে আমার শক্ত হাতে আগলেও নেয়। আবার সেই পরিবারই আমাকে তার স্বার্থে ব্যবহার করে, তাদের স্বপ্নগুলো আমার উপরে চাপিয়ে দেয়। আমাকে জিতিয়ে দেওয়ার নাম করে গোহারাটাই হারিয়ে দেয়। আমার কিচ্ছু করা থাকে না, অনেক কিছু বলার থাকলেও বলা হয়ে ওঠে না। শুধু চুপচাপ মুখ বন্ধ করে পরিবারের জেদের কাছে হেরে যেতে হয় মাথা নত করে। আমি রক্তের সম্পর্কের চেয়েও আত্মার সম্পর্ককে যেখানে প্রাধান্য দিয়েছি, সেখানেও হেরে গেছি। বন্ধু মহলেও বন্ধুদের কৌতূহল বশে আমাকে জিততে দেয়নি বারংবার। আমি তাদের বিশ্বাস রাখতাম, নিজেকে তাদের কাছে খুচরো পয়সার মতন জমিয়ে রাখতাম। বন্ধুদের কেমন যেন ভোরবেলার আলোর মতন নরম মনে হতো। তাই নিজের সমস্ত সুখ দুঃখ আনন্দ বেদনা যন্ত্রণার কষ্টগুলো তাদের কাছে গিয়ে গায়ে লিয়ে বলে বেড়াতাম। বন্ধুত্বের কাছেও আমি খুব বিচ্ছিরিভাবে হেরে গেছি। যেখানে গেলে হৃদয়ের মাধুর্যতা বাড়ে, যেখানে গেলে 1000 বছর বেঁচে থাকার ইচ্ছে জাগে, যেখানে গেলে দুটো মানুষের মধ্যে দূরত্বটা একটু হলেও কমে, আমি সেখানেও হেরে গেছি। আমি ভালোবেসেও ভালোবাসার কাছে পুরো দমে হেরে গেছি। আমি ভালোবেসে শুধু ভালো থাকতে চেয়েছিলাম, কারোর কাঁধে মাথা রেখে কষ্টটাকে হালকা করতে চেয়েছিলাম, তার গায়ের আলোটুকু নিজের গায়ে মাখতে চেয়েছি। আমি চেয়েছিলাম যেখানে যাই না কেন কে একজন সেখানে ফুরফুরে রোদের মতন আলো জ্বেলে দিক। আমি চেয়েছি কেউ একজন সব আমার দুঃখ কষ্টগুলোকে এক চুমুকে জলের মতন গিলে ফেলুক। আমি এমন একজন মানুষকে চেয়েছি সারাদিনের ক্লান্তি নিয়ে যার বুকে আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আমার এত এত চাওয়াকে পূর্ণ করে কেউ আমাকে জিতিয়ে দেয়নি, কেউ আমাকে ভালোবাসেনি কোনোদিন। সময়ে অসময়ে ইচ্ছা অনিচ্ছায় আমি বারংবার কাছে দূরে আপনজনের কাছে বহু রূপে বহু মানুষের কাছে হেরে গেছি। আমি হেরে গেছি নিজের কাছে নিজেই। শেষ বেলায় সব গল্পের ইতি টেনেই হঠাৎ মৃত্যুর কাছে এভাবে জিতে গিয়েও হেরে যাব একদিন চিরতরে।